হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি কুলার, যেটা থেকে বাষ্প প্রবাহিত হয়। এর সাথে একটি কেবল পেয়ে যাচ্ছি, যেটি কেবল অনেক বড় সড়োই। এর সাথে একটা ইউজার ম্যানুয়াল পড়া খুবই জরুরি ডিভাইস ব্যবহার করতে গেলে। ইউজার ম্যানুয়ালে চাইনিজ অ্যান্ড ইংলিশ লেখা আছে। অবশেষে আমাদের ডিভাইস বের করার পরে প্যাকেজে আর কোনো জিনিস অবশিষ্ট নেই, অনলি ডিভাইসটা খুলে দেখা যাক যে কী অবস্থা। ওটাতে একটাই বাটন আছে, এটার মধ্যে একটা ইউএসবি আছে, যেটা দিয়ে অন্য কোনো এলইডি বাল্ব জ্বালানো যাবে। আপনারা চাইলে অন্য কোনো এলইডি বাল্ব এটার সাথে অ্যাড করে কালারফুল এলইডি RGB চালাতে পারবেন। এটার মধ্যে এটাতে চালু করতে হবে। এটার সাথে একটা টাইপ সি দিয়ে তো দেয়নি, ইউএসবি কেবল দিয়ে দেয়, মাইক ইউএসবি কেবল দিয়েছে। আমি এটার কাছে জল নিয়ে আসছি, সাথে কিছু পারফিউম মেরেছি। এটার ভিতরে 2-3 স্প্রে মেরে দিলেই হয়ে যায় পারফিউম। হাতে একটু পানি লেগেছিল, পানিটা পরিষ্কার করে এটার মধ্যে পানিটা ভরে দিয়েছি। এখন এটা লাগানোর সিস্টেম, ফিল্টারটা খুলে ফিল্টারটাকে প্রথমে পানিতে চুবাতে হবে। পানিতে চুবানোর পর এটা আবার এভাবে ঢুকিয়ে দিতে হবে। ভালো করে শক্তপোক্ত করে লাগাবেন। এটার মাথায় একটা স্প্রিং আছে, যাতে এটা ভালোভাবে আটকায়। ভালো করে জাতি দিয়ে লাগিয়ে নেবেন। জাতি দিয়ে লাগিয়ে নেওয়ার পর আমি এই কেবলটা ব্যবহার করব না, আমার কাছে আরেকটা কেবল আছে, আমি ওই কেবলটা ব্যবহার করব। ওই কেবলটার লাইন আমি একটু টানছি, একটু অপেক্ষা করুন। লাইন চলে এসেছে, 4টা কালার জ্বলবে ফার্স্টে লাইন দেওয়ার সাথে সাথে। ফার্স্ট টিপ দিলে স্মোক বের হবে, সেকেন্ড টিপ দিলে স্মোক থেমে থেমে বের হবে। কিছুক্ষণ সময় নেবে, 10 সেকেন্ডের মতন সময় নিয়ে স্মোক বের হবে। 10 সেকেন্ড, এর বেশি না, মানে স্মোক বের হবে, আবার 10 সেকেন্ড স্টপ, আবার স্মোক বের হবে, আবার 10 সেকেন্ড স্টপ। আমি ব্যবহার করে দেখেছি যে একটা না, আপনি 250 মিলি পানি নিতে পারবেন। এটার মধ্যে 250 মিলি পানির মধ্যে আপনি 2-3 স্প্রে সেন্ট মেরে দিলে অথবা আতর মেরে দিয়ে পারফিউম মেরে দিলে চলবে। মারার পর আপনি টানা 2-3 দিন ব্যবহার করতে পারবেন একটানা ব্যবহারে। আমি ব্যবহার করেছি, 1 সপ্তাহ ধরে ব্যবহার করছি এটা। এটার মধ্যে আরেকটা টিপ দিলে স্মোক অফ চলে এসেছে। সেন্ট, বেস্ট অফ সেন্ট, গন্ধ অসাধারণ। কাছ থেকে দেখাই, এখানে একটা বাটন আছে, টিপ দিলে অফ, আবার একটা টিপ দিলে অন। যদি এটা ভালো করে একটু লক্ষ্য করে দিই, ইউএসবি কেবল, এটি পারফরমেন্স একটু ভালো, অনেকই ভালো। আপনার চাইলে এটা নিতে পারেন দারাজের লিঙ্ক থেকে।